আমি এসআর ইংলিশ আপনাদের আবারও বিরক্ত করতে এসেছি। আমার আজকের আলোচনার টপিক হুতি রেবেলস। হুতিদের আবির্ভাব আসলে ইয়েমেনের গৃহযুদ্ধের সময় 1990-এর দশকে ইয়েমেনে যে গৃহযুদ্ধ হয়েছে তাতে ইয়েমেন দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছে, সরকার সমর্থিত গ্রুপ এবং হুতিজ। হুতিজরা মূলত ইয়েমেনের একটা বিদ্রোহী গোষ্ঠী, সংক্ষেপে বলা যায় মিলিট্যান্ট গ্রুপ। হুতিরা আসলে ইসলামের শিয়া মতাদর্শে বিশ্বাসী, তারা ইসলামের জাইদি শিয়া মতাদর্শে বিশ্বাসী এবং তারা মূলত সুন্নিদের অপোনেন্ট যে মতাদর্শ সেটি তারা বিশ্বাস করে। তো এত পেঁচালে না গিয়ে আমি সরাসরি আলোচনায় যাচ্ছি। হুতিদের কিছু স্লোগান রয়েছে, তার আগে বলে নেই, হুতিরা তাদেরকে আনসারুল্লাহ বলে দাবি করে, অর্থাৎ দ্য হেল্পার্স অফ দ্য অলমাইটি। আমার প্রশ্ন হচ্ছে, সর্বশক্তিমান পরম দয়াবানের সাহায্যকারী হতে গেলে কি অস্ত্র নিয়ে যুদ্ধ করতে হয় তা একটি দেশের বিরুদ্ধে, যে যুদ্ধে সিভিলিয়ানদের ক্ষতি হচ্ছে? মোটেই না, রং আইডিওলজি। তাদের স্লোগান কি? তাদের স্লোগান হচ্ছে ইউএসের মৃত্যু। কেন ইউএসের মৃত্যু? কারণ ইউএসএ হুতিদের যে বিরোধী পক্ষ, ইয়েমেনের যে সরকারি বাহিনী, তাদেরকে সৌদি আরব এবং ইউএসএ হেল্প করছে হুতিদেরকে দমন করার জন্য। এজন্য তাদের 1 নম্বর স্লোগান আমেরিকার ধ্বংস। এবং এটার একটা সুবিধাও আছে, আমেরিকার ধ্বংসের কথা বলে সাধারণ জনসাধারণকে হুতি বাহিনীতে ভর্তি করা যায়। তাদের দ্বিতীয় স্লোগান ইসরায়েলের মৃত্যু। এটি একটি ফেক স্লোগান। ইসরায়েলের মৃত্যুর কথা বলে তারা জনপ্রিয়তা অর্জন করছে। বেশ কিছু সময় তারা তাদের বাহিনীর সদস্যদের বেতন দিতে পারছিল না। যখনই তারা এই স্লোগান প্রচার করেছে, প্রচুর লোক হুতি বাহিনীতে ভর্তি হয়েছে এবং হুতিদের প্যাট্রোনাইজার হচ্ছে ইরান। ইরান প্রতিটি হুতি সদস্যকে $100 করে বেতন প্রদান করে। এই তথ্যগুলো আমার বানানো না, আপনারা ইন্টারনেট সার্চ দিলেই পাবেন। আমিও ভিডিও শেষে লিঙ্ক দিয়ে দিব। হুতিদের শত্রু রাষ্ট্র কারা? হুতিদের শত্রু রাষ্ট্র হচ্ছে ইয়েমেন, সৌদি আরব, জর্দান, মিশর। এরা সবাই হুতিদের শত্রু। তার মানে মিডল ইস্টে যতগুলি ডেভেলপ কান্ট্রি আছে সবাই হুতিদের শত্রু, একমাত্র বন্ধু ইরান। যে প্রসঙ্গে আলোচনা, কেন হুতিরা ইসরায়েল যে মিডল ইস্টের যে প্রণালী, সুয়েজ ক্যানাল দিয়ে যে জাহাজগুলো আসে, কমার্শিয়াল ভেসেল, সেগুলোকে তারা অ্যাটাক করছে। এখানে তারা একটা ভুয়া স্লোগান ব্যবহার করছে যে তারা শুধুমাত্র ইসরায়েলের মালিকানাধীন যে শিপগুলি সেগুলোকে অ্যাটাক করছে। বিষয়টা সেরকম না, অনেক নন ইসরায়েলি কমার্শিয়াল ভেসেলও তাদের দ্বারা আক্রান্ত হয়েছে। এখন তারা আশা করছে যে এই আক্রমণ করলে ইসরায়েল হামাসকে আক্রমণ বন্ধ করবে, গাজায় তাদের আক্রমণ বন্ধ করবে। সেটি কি হয়েছে? সেটি তো হয়নি। যদি আপনার ইসরায়েলকে যদি ডিফেন্ড করতে হয়, তো হুতিরা কেন গাজা যাচ্ছে না? দলে দলে জাহাজে করে গাজায় গিয়ে তারা যুদ্ধ করতে পারে আইডিএফের বিরুদ্ধে, সেটা করছে না। নিরীহ কমার্শিয়াল ভেসেলগুলোর উপর আক্রমণ করছে এবং সেটাকে তারা প্রচার করছে যে এই আশায় যে ইসরায়েল হতে অ্যাটাক বন্ধ করে দেবে। কিন্তু আসলে কি সেটি হয়েছে? না, সেটি হয়নি। তাহলে আমরা ফার্স্টই দেখে নিই যে এই অ্যাটাকের ফলে সেখানে কি কি পরিবর্তন ঘটেছে। এই বিষয়ে আমি কিছু পরিসংখ্যানের সাহায্য নিচ্ছি। বাস্তবতা কি হয়েছে? জাহাজগুলো রুট পরিবর্তন করেছে, এতে কি হয়েছে? ক্যারিং কস্ট বেড়ে গিয়েছে এবং তাদের যে প্রোডাক্ট যে ডেলিভারি দেওয়ার যে সময়সীমা সেটাও বেড়ে গিয়েছে। এশিয়া থেকে ইউরোপে কন্টেনার ক্যারিং কস্ট বেড়েছে 175% থেকে 200%। এবং এই যে এশিয়া থেকে ইউরোপে যে কন্টেনার ক্যারিং হচ্ছে, ওখানে যে কন্টেনারগুলো যাওয়া আসা করছে, এগুলো তো সব অনেকখানি তো মুসলিম দেশের প্রোডাক্টও রয়েছে। ওখান থেকে যে প্রোডাক্টগুলো মুসলিম কান্ট্রিগুলোতে এসে পৌঁছচ্ছে, এই যে ক্যারিং কস্ট বাড়ার ফলে দাম বেড়ে গিয়েছে,
এটা তো আর হুতিরা ফেস করছে না, এদের তো অনেক মুসলিম কান্ট্রিও ফেস করছে। তাহলে এটাকে একটি পজিটিভ অ্যাপ্রোচ। দ্বিতীয়ত, রেড সিতে আমেরিকার নেতৃত্বে জাহাজগুলো প্রোটেকশন করার জন্য একটা ইউনিয়ন তৈরি হয়েছে। 20টিরও বেশি দেশ, ব্রিটেন, ইউএসএ, ফ্রান্স, ইটালি, নেদারল্যান্ড, অস্ট্রেলিয়া, ক্রোয়েশিয়া, এবং তারা কি করছে, একটা জয়েন্ট ফোর্স তৈরি করেছে এবং রেড সি পাহারা দিচ্ছে। কি হলো, যেখানে কোনো কোয়ালিশন ফোর্স ছিল না এই কন্টেনার শিপগুলোকে রক্ষা করার জন্য, সেখানে একটা কোয়ালিশন ফোর্স তৈরি হয়েছে এবং পৃথিবীর সমস্ত ক্ষমতাধর দেশগুলো সেই শিপগুলিকে প্রোটেকশন দিচ্ছে। আসলে হুতিদের লাভটা কোথায়? এই যে রেড সি অ্যাটাক, এর ফলে হুতিরা ইয়েমেনে জনপ্রিয় হয়েছে এবং নতুন লোকজন তাদের হুতি বাহিনীতে ভর্তি করতে পারছে। তারা আভ্যন্তরীণ চাপে ছিল, তাদের সরকার জনপ্রিয় হচ্ছে না, অজনপ্রিয় হচ্ছে, এবং এই অ্যাটাকের ফলে তারা নতুন লোকজন তাদের বাহিনীতে ভর্তি করতে পারছে। তারা একটা স্লোগান তৈরি করেছে, যারা হুতি বাহিনীতে যোগ দেবে তারা গাজায় গিয়ে যুদ্ধ করতে পারবে। এই স্লোগানের ফলে তাদের বাহিনীতে অনেক লোক ভর্তি হয়েছে এবং তারা সবাই গাজায় যুদ্ধে যেতে চাইছে, যদিও সেটা বাস্তবে সম্ভব হয়নি। আর একটি ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে, এই আক্রমণের মাধ্যমে হুতি চেষ্টা করছে যাতে তারা সৌদি আরবের স্বীকৃতি আদায় করতে পারে, এবং সৌদি আরবের স্বীকৃতি এবং সমর্থন পেলে সৌদি এবং আমেরিকান যে কোয়ালিশন ফোর্স, তারা ইয়েমেনের সরকারকে সাপোর্ট দেবে না, ফলে তারা ক্ষমতা চলে আসতে পারবে। এটা তো হচ্ছে তাদের একটা লুকানো এজেন্ডা, যেটি সম্পর্কে আমরা সাধারণ মানুষ জানি না। এই যে হুতি অ্যাটাক, এর ফলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশ কোনটি? একটি মুসলিম দেশ, মিশর। আমরা সবাই মিশর সম্পর্কে জানি, একটি ক্ষমতাধর রাষ্ট্র, মিডল ইস্টে তার ভালো অবস্থান রয়েছে। এবং সুয়েজ ক্যানাল থেকে যে জাহাজগুলো আসতো, তাদের থেকে তাদের বাৎসরিক ট্যাক্স তারা পেত $9.6 বিলিয়ন। এখন সেটি নেমে $1 বিলিয়ন এসেছে। তাহলে হুতিরা কি কেউ ভাবেনি? ভাবার ফলে তারা যে আক্রমণগুলো চালাচ্ছে, এতে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, মুসলিম দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবার আমি আপনাদের বর্ণনা দিচ্ছি হুতিরা ইয়েমেনের কী কী উপকার করেছে, অর্থাৎ ইয়েমেনের কতটুকু 12টা তারা বাজিয়ে দিয়েছে। অবশ্যই কিছু ডকুমেন্টসের ব্যাপার আছে, যার জন্য আমাকে খাতার হেল্প নিতে হচ্ছে। কী হয়েছে ইয়েমেনে? 17 মিলিয়ন মানুষের খাদ্য অনিশ্চিত হয়ে পড়েছে। দ্য ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম বলছে লক্ষ লক্ষ মানুষ দুর্ভিক্ষ ও মৃত্যু ঝুঁকিতে পড়তে পারে। 2, ইউএনের তথ্য অনুযায়ী 24 মিলিয়ন পিপলের সাহায্য প্রয়োজন, যা মোট জনসংখ্যার 80%, অর্থাৎ 80% লোকই সমস্ত রকমের সাহায্য সহযোগিতা থেকে বঞ্চিত। 3, মোট জনসংখ্যার অর্ধেকই চরম দারিদ্রতার শিকার হয়েছে, কারণ ইয়েমেনের গৃহযুদ্ধ শুরু হয়েছে 2014 সালে। 2015 সাল থেকে সৌদি সমর্থিত যৌথ বাহিনী তাদের আক্রমণ করছে। 2022 সালে একটা যুদ্ধবিরতি হয়েছিল, তার 6 মাস পরে আবারও শুরু হয়েছে। ইউএনডিপি বলছে 3,77,000 মানুষ এই গৃহযুদ্ধে মারা গিয়েছে, এবং দুঃখের ব্যাপার হচ্ছে এদের অর্ধেকে মারা গিয়েছে খাদ্যের অভাব, পানি ও স্বাস্থ্যসেবার অভাবে। তাহলে বুঝতেই পারছেন যে হুতিরা ইয়েমেনের কতটুকু 12টা বাজিয়েছে। তাদের সমর্থন করছে ইরান, তাদেরকে সি মাইন দিয়েছে, ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল দিয়েছে এবং ড্রোন দিচ্ছে। তাহলে হামাসের মতো হুতিরা কার এজেন্ডা বাস্তবায়ন করছে? সাধারণ মানুষের না ইরানের? এ প্রশ্ন আপনাদের কি? আমি আবারও বলছি, আমার মন্তব্যের সাথে বা আমার চিন্তাভাবনার সাথে আপনাদের একমত হতে হবে এটা না, আমি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিষয়গুলো জানার চেষ্টা করেছি। আজকের জন্য বাই। সামগ্রিক দিক বিবেচনা করে আমরা যদি দেখি, তাহলে মুসলিম মিলিটেন্ট অর্গানাইজেশনগুলো তাদের যে নিজস্ব স্বার্থ পূরণ করার জন্যই মুসলিম ট্যাগ, মুসলিম স্লোগান ইত্যাদিকে জনপ্রিয় করার চেষ্টা করছে এবং ক্রমাগত এই অপরিকল্পিত অ্যাটাকগুলো করছে, যে কারণে সাফারার হচ্ছে আমরা সাধারণ মানুষ। আমার এই বক্তব্য সম্পর্কে আপনাদের যে একমত হতে হবে তাই না, সে কথা আমি বলছি না। এটি আমার নিজস্ব ভিউ এবং আমি মোটামুটি নেট থেকে পড়াশোনা করে জেনেছি।
বরাবরই আগেও যা বলছি এখনও তাই বলছি, যুদ্ধ কোনো সলিউশন না, আলোচনার টেবিল হচ্ছে সলিউশন। থ্রু নেগোসিয়েশন প্রসেস ইউ ক্যান অ্যাচিভ সামথিং। আলোচনার মাধ্যমে কিছু অর্জন করা সম্ভব, যুদ্ধ দিয়ে তো আপনি পারবেন না, কারণ যাদের সাথে যুদ্ধ করতে যাচ্ছেন তারা ক্ষমতাধর, ব্যবসা বাণিজ্যে, প্রযুক্তিতে, সব কিছুতে। আপনাকে যা অর্জন করার আলোচনার টেবিল অর্জন করতে হবে, এবং এই মুসলিম ভার্সেস আদার্স গেম বন্ধ করতে হবে। আজকে এ পর্যন্তই। আমি এসআরকে ইংলিশ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।